OPPO Reno 9 Pro Plus। এটা হচ্ছে তার বক্সটি খুললেই আপনি একটি সেকশনের মধ্যে কিছু ডকুমেন্ট এবং একটি টিপিউ কেস মানে ব্যাক কভার পেয়ে যাবেন, আর তার ঠিক নিচেই থাকবে স্মার্টফোনটি। এছাড়াও বক্সের মধ্যে আপনি 80 ওয়াটের একটি ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার এবং একটি টাইপ সি কেবলও পেয়ে যাবেন। তো এখন OPPO Reno 9 Pro Plus-কে আনর্যাপ করা যাক। স্মার্টফোনটি দেখতে কিন্তু বেশ গর্জিয়াস, বিশেষ করে এই গোল্ড কালারটা। স্মার্টফোনে ব্যাক সাইডে যে টেক্সচারটা তারা ব্যবহার করেছে সেটা কিন্তু আপনি হাতে ফিল করতে পারবেন। আর OPPO এর অন্য সকল স্মার্টফোনের মতন Reno 9 Pro Plus স্মার্টফোনটিও কিন্তু বেশ গর্জিয়াস লাগে দেখতে। ওভারঅল বলতে গেলে OPPO Reno 9 Pro Plus স্মার্টফোনটি হচ্ছে সিম্পলের মধ্যে একটি গর্জিয়াস স্মার্টফোন, যেটা সবাইকেই অ্যাট্রাক্ট করবে।